বারবার ঠান্ডা কাশিতে ভুগছেন? তাহলে জেনে নিন কি করবেন আর কি একেবারেই করবেন না। যা করবেন: কুসুম গরম পানি বারবার পান করুন, হালকা উষ্ণ লবণ পানি দিয়ে গার্গল করুন, পর্যাপ্ত বিশ্রাম নিন এবং গরম কাপড় ব্যবহার করুন। ঘর পরিষ্কার ও ধুলা মুক্ত রাখুন। যা করবেন না: নিজে থেকে অ্যান্টিবায়োটিক খাবেন না, ঠান্ডা পানি ও বরফের খাবার বেশি খাবেন না, ধূমপান বা ধোঁয়াযুক্ত পরিবেশে থাকবেন না, শিশুকে অতিরিক্ত ওষুধ দেবেন না, ডাক্তারের পরামর্শ নিন। জ্বর 3 দিনের বেশি থাকলে, শ্বাসকষ্ট হলে বা শিশু বয়স্কদের ক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন, সাথে থাকুন আরোগ্য বাংলা।